হ্যাপি মোমেন্ট অলরেডি চলেছে। ধরো মোবাইল, ধরো মোবাইলটা ধরো, মোবাইল, আরে এই মোবাইলটা ধরো। তো হ্যাপি মোমেন্ট। দেখি কি আছে উপরে, কিছু লেখা, ডিটেলস ভালো করে। স্যামসাং M12, M12ই তো, হ্যাঁ M12, না M12 না তো, হ্যাঁ M12 অলরেডি। এটাকে ভালো করে এবার খুলতে হবে। ধরো, খুনাখুনি করতে থাকো একটু হালকা করে। আরে যে কোনো একটা দিয়ে খোলো, এটা খোলো, পার্সেল খোলো। এবার এসছে, এবার আগামী 2010-এর পর এই ফার্স্ট টাইম 2022 আসতে চলছে। এতদিন পরে এই মোবাইল, এতদিন পর স্মার্টফোন আসছে হাতে। আজকে তো মানে पार्टी 12 सर के हाथ में सबसे पहले आ गया है हमारे फोन। আচ্ছা এখানে কি সব বলছে? সিল ওপেনিং টাইম। আচ্ছা যার ফোন সেই সিল ওপেন করুক। হ্যাঁ ব্লেড গোয়, না কাটো না, ধরো ব্লেড হলে ভালো হবে। কিন্তু ব্লেড হবে না, তুমি সিলটা নাও, সিলটা কাটো তাড়াতাড়ি। हैप्पी स्मार्टफोन डे टू यू। भाई साहब कुछ ज़्यादा नहीं हो गया? हैप्पी स्मार्टफोन डे टू यू। বিলের দাম কই, কোথায় লেখা আছে? 9400 কত 99। অলরেডি ফোন বেরিয়ে এসছে মনে হচ্ছে। ও সত্যি क्या स्लिमेस्ट ফোন है ভাই সাব। প্যাকেজিং দেখো এটার, বাহ। নাও হাতে নাও, দেখো কেমন ফিল আসছে। লাগছে না একটা সেরা একটা, মনে হচ্ছে যে হ্যাঁ ইয়েস মেড ইন ইন্ডিয়া। এগুলো মেড ইন ইন্ডিয়া হয় না, এগুলো ওই ম্যানুফ্যাকচারিং, ওটা ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া ওগুলো। স্যামসাং M12 তো বক্সের ভেতরে কিছু দেয়নি, একটা চার্জার দিয়েছে। ওকে চার্জারটা দেখি কত পার্সেন্ট লেখা আছে। IMI নাম্বার, এটা ইয়ে আছে কি বলে, কাজ আছে, কোনো কাজ নাই আর, লিখে রাখতে হবে কি কস্টন না। আরে এটা IMI নাম্বার দেওয়া আছে, তো ওগুলো লিখে রাখতে হবে। এটা স্টার্ট হ্যাজ 06 হ্যাজে ডায়াল করলে পাওয়া যাবে ফোন থেকে। অ্যাট লিস্ট অন হয়ে গেছে। ও সেট আপ, আস্তে আস্তে আস্তে। আমার পুরনো কভার ছিল, দেখতে আসেন জিজ্ঞেস করে, সেটা কোথায় আছে তো ঠিক নেই, বলবো লাগাই না, বলবো ওহো গেস্টার অন হচ্ছে মানে উপর থেকে নোটিফিকেশন, ডেট ফেট কি দিচ্ছে সব। 14/4 কেন, আগস্ট কেন? এগুলো সেট করতে হবে বোধহয় তোমাকে কি এবার। তো কিছুটা হলেও স্মুথ ওয়ার্ক করছে। আফটার অল 90 হার্টসের ডিসপ্লে, বাট প্রসেসরটা 90 হার্টসকে ক্যাচ করার মতো অতটা বেটার কাজ করছে না। ঠিক আছে, বাদবাকি সেটিংস থেকে সবই দেখলাম অ্যান্ড্রয়েড 11 রান করছে এই মুহূর্তে। আর বাদবাকি ফোনের ভেতর যা ওভারভিউ দেখলাম, তাতে এই টোটাল ফোনের ওভারভিউ সেট আপ করে যা দেখতে পেলাম, বুঝতে পারলাম, তাতে কিছুটা স্লো হ্যাপটিক ফিডব্যাক রয়েছে। সাথে এই ফোনটার মনে হয় নোটিফিকেশান প্যানেল আর অ্যাপ্লিকেশানস ওপেনিং টাইমটা কিছুটা স্লো। আমি যদি এখন পোকোর M3 আর আদার্স M2 প্রো এর সঙ্গে যদি কম্পেয়ার করি, তো সেই হিসাবে কিছুটা হলে স্লো, বাট M2 থেকে ফাস্ট। তো বাদবাকি আর ক্যামেরা ওভারঅল অ্যাভারেজের থেকে কিছুটা ডাউনগ্রেড, বিকজ এর ক্যামেরার কালারগুলো লো স্যাচুরেটেড হয়ে যাচ্ছে, মানে যেটার যা কালার তার থেকেও কিছুটা লো স্যাচুরেটেড করে দেখাচ্ছে। বাকি এর মধ্যে তো মানে বেশি ডিটেলিং বেশি করে দেয়। আদার্স বাদবাকি গোটা যা আছে সবই ঠিক। সেলফি ক্যামেরা সেটাও সমান। বাদবাকি তোমরা জানাও কেমন লাগলো।